গ্রে ক্রাউন্ড ক্রেন, যাকে বাংলায় বলে মেটেঝুটি সারস। মাথায় ঝুঁটি, অদ্ভুত সুন্দর দেখতে, এরা প্রধানত সারস পরিবারের অন্তর্ভুক্ত। সমস্ত আফ্রিকায়, বিশেষত পূর্ব এবং দক্ষিণ আফ্রিকায় এদের বাস। এটি উগান্ডার জাতীয় পাখি। এই পাখি প্রতীকী ছবি উগান্ডার পতাকা এবং কোট অফ আর্মসের বৈশিষ্ট্যযুক্ত। যদিও তারা সিক্ত জায়গায় থাকতে বেশি পছন্দ করে, মাঝে মাঝে এদের জলাভূমি, ঘন বন, লেক বা নদীর পাশে সমতল ভূমিতেও দেখা যায়। এরা ভ্যাপর মতন আওয়াজ করতে পারে, যা অন্যান্য সারস প্রজাতির থেকে অনেক আলাদা। এই পাখি সর্বভুক। এদের খাদ্য তালিকার মধ্যে রয়েছে উদ্ভিদ, বীজ, শস্য, পোকামাকড়, ব্যাঙ, কৃমি, সাপ, ছোট মাছ এবং জলজ প্রাণীর ডিম। তাদের দিনের অর্ধেক সময় কেটে যায় খাবারের সন্ধানে। তাদের প্রজনন মৌসুম শুরু হয় সাধারণত বৃষ্টিকে কেন্দ্র করে। এই প্রজাতির সারসদের একটা অদ্ভুত প্রজনন পদ্ধতি আছে। প্রজননের আগে নৃত্য তাদের পূর্বরাগের অবিচ্ছেদ্য অংশ। এই নৃত্যে পুরুষ এবং স্ত্রী দম্পতির সাথে তরুণরাও যোগদান করে। প্রজনন মৌসুমে জোড়া ক্রেন একটি বড় বাসা তৈরি করে। তাতে স্ত্রী ক্রেন 2 থেকে 5টি ডিম পাড়ে। 28 থেকে 30 দিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা হয়। এদের ছানাগুলি হয় আবার বেশ ইচড়ে পাকা। ডিম থেকে বের হওয়ার সাথে সাথেই তারা দৌড়াতে পারে এবং 55 থেকে 100 দিনের মধ্যেই স্বাধীন হয়ে যায়। একবার তারা পুরোপুরি স্বাধীন হয়ে গেলে নিজের পরিবার শুরু করার জন্য তাদের পিতামাতার কাছ থেকে আলাদা হয়ে যায়। নিষ্কাশন, অতিরিক্ত চারণ এবং কীটনাশক দূষণের কারণে তাদের আবাসস্থল দিন দিন হুমকির সম্মুখীন হচ্ছে। 2012 সালে এই পাখিটিকে IUCN কর্তৃক ঝুঁকিপূর্ণ থেকে বিপন্ন তালিকাভুক্ত করা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।